আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা অ্যাসফল্ট পেপার মেশিন এর টেস্টিং দেখব। প্রিয় দর্শক, এর জন্য আমরা আজ ব্যবহার করতেছি লোকাল স্যান্ড, যেটি দেখতেছেন পেলোডের মাধ্যমে পেপারের বাকেটে দিয়ে দেওয়া হচ্ছে। আমরা বেশি না, এক বাকেট মাল ইউজ করেই সাধারণত পেপার মেশিনটা ওকে আছে কিনা এই জিনিসটা টেস্ট করব। প্রিয় দর্শক, এই পেপার মেশিনটি মিৎসুবিশি ব্র্যান্ডের MF41WD মডেল। এই পেপার মেশিনটাই কিছু সমস্যা ছিল, কাজ করতে গিয়ে কিছু সমস্যা হয়েছে। তো সেই কাজগুলা আবার ওকে করা হয়েছে। ওকে করা কাজগুলো সঠিকভাবে কাজ করে কিনা সেটা টেস্ট করার জন্যই এই বালু লোকাল সেন্টের মাধ্যমে কাজটা করা হচ্ছে। তো প্রিয় দর্শক, দেখতেছেন নিচে পাথর দিতেছে। এইখানে সাধারণত যখন আমরা রাস্তায় অ্যাসফল্টের কাজ করি, সেই ক্ষেত্রে এইখানে যেই থিকনেসে আমরা অ্যাসফল্টের মালটা লে করি, সেই থিকনেস অনুযায়ী এইখানে কাঠ ব্যবহার করা হয়। যদি আমরা 50 মিলি থিকনেসে মালটা লে করি, সেক্ষেত্রে 50 মিলির দুইটা কাঠ দুই পাশে ব্যবহার করা হয়। এই কাঠের উপরে স্কেটটা বসায় বাকেটে যে অ্যাসফল্টের মালটা দেওয়া হয় সেটা টেনে আয় না, এই থিকনেস অনুযায়ী মালটা লে করা হয়। তো পরবর্তীতে যখন মালটা লে করতে থাকে, তখন এটা গেজের সাহায্যে মালের থিকনেস ঠিক আছে কিনা এটা চেক করা হয়। যদি মালের থিকনেস ঠিক না থাকে, সেক্ষেত্রে তখন স্কেল আছে, দুই পাশে স্কেল আছে, সেই স্কেলের মাধ্যমে এটা অ্যাডজাস্ট করা যায়, কমানো বাড়ানো যায়। যেহেতু অ্যাসফল্টের মালটা লে করা হয় মিলিমিটারে, সেহেতু এটার গুরুত্ব অধিক, এর জন্য অধিক। যদি এই পেপার মেশিনটায় বিন্দু পরিমাণ সমস্যা থাকে, সেই ক্ষেত্রে দেখা গেল আপনার কোনো কারণে হয়তো 2 মিলি মাল বেশি লে হইতেছে বা সমস্যা করতেছে, আপ ডাউন হইতেছে। তো এটা দেখা গেছে 2 মিলি মাল যদি 1 কিলো রাস্তা আপনি লে করেন, এই 2 মিলি মালে অনেক ব্যবধান হবে, দেখা গেছে অনেক বেশি মাল চলে যাবে। আবার দেখা গেছে হয়তো 2 মিলি মাল কমের জন্য পরবর্তীতে যেহেতু এটা কোর কেটে এটার পরবর্তীতে থিকনেস নির্ধারণ করা হয়, দেখা হয়, সেই ক্ষেত্রে এটার থিকনেসের ব্যাপারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখতেছেন অপারেটর এই যে কন্ট্রোল প্যানেলে সুইচগুলো চেক করে নিতেছে। তো যেটা বলতেছিলাম, এইখানে থিকনেসের গুরুত্বটা সবচেয়ে বেশি, কারণ আপনার 1 মিলি বা 2 মিলি মাল বেশি হলে এটার বিল আপনারা কখনোই পাবেন না বা দিবেও না, কারণ আপনার শিডিউলে যা ধরা আছে তার থেকে বিল কখনোই বেশি দেয় না। তো আবার কম হলে সেটা দেখা যাচ্ছে একটু সমস্যা হয়, হয়তো 19-20 হলে সেটা মানা যায়, কিন্তু যদি আবার বেশি কম হয়ে যায় সেই ক্ষেত্রে সমস্যা। তো তাই এই পেপার মেশিনের গুরুত্বটা অনেক বেশি। তাই আমরা এটা মাঠে মাল লে করার আগে মূলত এটা স্টক ইয়ার্ড, এইখানে আমরা এই মেশিনটা চেক করে নিতেছি যে মেশিনটা ওকে আছে কিনা। এই দেখতেছেন এই যে পাথর থেকে সামনে চলে গেছে মেশিনটা, মানে এটা রান করা হইতেছে। কারণ এই মেশিনটা যদি 100% ওকে না হয়, সেই ক্ষেত্রে এটা মাঠে নেওয়া যাবে না। যদি কোনো সমস্যা থাকে, সেটা আবারও মিস্ত্রির মাধ্যমে বা যে সমস্যা আছে সেটা সমস্যার সমাধান করতে হবে। 100% গাড়িটা ওকে হলেই সেই ক্ষেত্রে আমরা এটা কাজে ব্যবহার করব। তো দেখতেছেন এই যে মালগুলা যাইতেছে, চেনের মাধ্যমে মাল টানতেছে, টাইনা পিছনে নিয়ে যাচ্ছে, যেখানে লে করার জায়গা সেখানে নিয়ে যাচ্ছে। দেখতেছেন যে মাল কমতেছে। আর
এই দেখতেছেন ওয়াগার, ওই যে ওয়াগারে ঘুরে, এই যে দেখতেছেন, খেয়াল করলে দেখতে পারবেন এই যে লোকাল সেন্টগুলো এই যে দুই পাশে চেনে টানতেছে, ওয়াগারে দুই পাশে দিয়ে দিচ্ছে, আর এই যে মাল লে হয়ে যাইতেছে গাড়িটা, আর সামনের দিকে যাচ্ছে। তো এখানে প্রিয় দর্শক, যখন মালটা লে করা হয়, যারা অপারেটর তারা অনেক কিছু খেয়াল করতে হয়, থিকনেস, ভিতরে মাল আছে কিনা, আর সামনের বাকেটে মাল আছে কিনা, তারপর ওয়াগার কাজ করতেছে কিনা, চেন কাজ করতেছে কিনা, আবার গাড়িটা সোজা মানে লেআউট অনুযায়ী যাইতেছে কিনা। কারণ যখন এসপল্টের কাজ দুই ভাগে কাজ করা হয়, তখন মাঝখান দিয়ে ডিভাইডেড হিসেবে একটি দাগ দিয়ে দেওয়া হয়। তো এই দাগ বরাবর যাইতেছে কিনা, যদি দেখেছে দাগ থেকে অপর যে সাইড আছে ওই দিকে বেশি চলে যায়, পরবর্তীতে যখন অপর সাইডে কাজ করতে যাওয়া হয় তখন দেখা গেছে ওই পাশের জায়গা কম হয়ে যায়, সেক্ষেত্রে দেখা গেছে মাল কাটতে হয়। তো সব মিলাই এই মেশিনটা যারা অপারেট করে তাদের অনেক দিকে খেয়াল রাখতে হয়, চতুর্দিকে খেয়াল রাখতে হয় মেশিনে। দেখতেছেন প্রিয় দর্শক, অনেকটা মাল লে করা হয়েছে, তো দেখে বোঝা যাচ্ছে মোটামুটি ভালোই হয়েছে, ওকে আছে। এবং এই যে দেখতেছেন একটা জিনিস খেয়াল করেন, এই যে এটা একটা লোকাল সেন্ট, তারপরে দেখতেছেন মেশিনটা যেন যায় একদম কমপ্যাক্ট হয়ে যায়, মালটা অনেকটা কমপ্যাক্ট হয়ে যায়। এবং এটাতে আবার ভাইব্রেশন সিস্টেম আছে, ভাইব্রেশন দিলে তার প্রায় 80% কমপ্যাক্ট হয়ে যায়। তো প্রিয় দর্শক, মোটামুটি দেখতেছেন টেস্টিং আমাদের প্রায় ওকে, বোঝা যাচ্ছে গাড়িটা ওকে আছে। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।